মানব জমি রইল পতি, আবার করলে পড়তো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না। The wasteland, the burial of the dead. April is the cruelest month, breeding lilacs out of the dead land, mixing memory and desire, stirring dull roots with spring rain. Winter kept us warm, covering earth in forgetful snow, feeding a little life with dried tubers. Summer surprised us, coming over the Starnbergersee with a shower of rain. We stopped in the colonnade and went on in sunlight into the Hofgarten and drank coffee and talked for an hour. Bin gar keine Russin, Stamm aus Litauen, echt Deutsch. And when we were children, staying at the Archduke's, my cousin's, he took me out on a sled and I was frightened. He said, "Marie, Marie, hold on tight," and down we went. In the mountains, there you feel free. I read much of the night and go south in the winter. What are the roots that clutch? What branch? শিকড় ধরে রাখে, কোন শাখা বড় হয় ভগ্ন স্তূপ ছেড়ে। মানব সন্তান, তুমি জানতেও পারো না, তুমি শুধু জেনেছো ভগ্ন প্রতিমার স্তূপের ওপর সূর্য হানে কর। মরা গাছ দেয় না আশ্রয় কিংবা না জলের শব্দ, শুধু ছায়া আছে লাল পাহাড়ের ভেতর। এই লাল পাহাড়ের নিচে এসো, তোমাকে দেখাবো নতুন কিছু, যা তোমার প্রভাতী লম্বিত ছায়া নয়, কিংবা তোমার অপরাহ্ন বেলার অগ্রগামী ছায়া নয়। এক মুঠো ধুলোর মধ্যে তোমাকে ভয়কে প্রদক্ষিণ করে দেখাবো, প্রমাণ করে দেখাবো। সেই ভয়, সেই কান্না যুদ্ধ কি দিয়েছে আমাদের? যুদ্ধ সে কেবলই কি জয় হতে চায়, নাকি ক্ষমতার, না হাহাকার? সত্য যেখানে আক্রান্ত, মহাভারত, আজকের ভারত। অন্ধ, বৃদ্ধ, অক্ষম, অসহায় আমি ধৃতরাষ্ট্র। দীর্ঘ ছিল এই রাত্রি, দীর্ঘতর আমার পক্ষে, হিমতরই শীতের রাত্রি, দীর্ঘতর আমার পক্ষে। অস্থির নিদ্রার পরে গাঢ়তর ক্লান্ত আমি শয্যা ছেড়ে উঠে এসেছি তোমার কাছে। শুধু এক মুঠো তাপের জন্য প্রার্থী, আশা নয়, শান্তি নয়,
সান্ত্বনা নয়, তোমার অনন্ত দান সত্র থেকে শুধু এক মুঠো জৈব উত্তাপ, দেবতার স্পর্শ। হে সূর্য, ধর্মের প্রতিভু, পৃথিবীর প্রতিপালক, এই বৃদ্ধের যা প্রাপণীয়, যার কিছু নেই, সেই বৃদ্ধেরও যা প্রাপণীয়। চক্ষুষ্মান সূর্য, তুমি কি দেখতে পাচ্ছ আমাকে? বিচিত্র এই জগৎ কুরুক্ষেত্র ঘটনাময়। তবু একবার মুহূর্তের জন্য আমার দিকে দৃষ্টিপাত করো দেবতা। দেখো, আমার শতপুত্র ছিল অর্ধমাস আগেও, আজ একজন মাত্র অবশিষ্ট। ছিল অগণ্য জ্ঞাতি, বন্ধু সামন্ত, অক্ষৌহিণ সেনানী। আজ সিংহভুক্ত মহিষের মতো কঙ্কাল সাত। আমি ছিলাম ভরতবংশীয় রাজা, রাজপিতা। যঠরাগিনীতে অন্যের মতো জীর্ণ সেই রাজত্ব আজ। তবু দেখো, এখনো আমি হয়ে যাইনি উন্মাদ বা জড়বুদ্ধি। আছি এখনো আর্য, সচেতন ও মননশীল। না, পশুর মতো আর্তনাদ করি না। বাক্য বলে থাকি যুক্তিসঙ্গত। ঘুরে এসো সূর্য, ঘুরে এসো বিপুল এই পৃথিবী। সহস্র চোখে তাকিয়ে দেখো 10 দিকে। কোথাও আছে কিনা কোনো গ্রামে বা অরণ্যে, প্রাসাদে বা পর্ণশালায় আমার মতো দুঃখী কোনো মানুষ? বেদনাতেও দম্ভ নয় শোভন। আমার শোক তুমি নম্র হও। প্রণাম কুলপতি, আপনি একা এখানে? এই তো নির্দিষ্ট স্থান সঞ্জয়, এই বেদিমণ্ডিত নিভৃত প্রাঙ্গণ। সেখানে তুমি বক্তা, আমি শ্রোতা, দুজনেই সমান মনোযোগী। যতক্ষণ আমার পুত্রগণ হত্যা করছে পরস্পরকে। হত্যা নয় প্রভু, হত্যা নয়, প্রতিকার, সংহার, সংবরণ, মহান আদর্শের জন্য অপসারণ। তুমিও তাই বলো সঞ্জয়? মহান আদর্শ, ধর্মরাজ্য। মহারাজ, তোমার চক্ষু দৃষ্টিহীন বলেই অন্ধ নও তুমি। তুমি প্রজ্ঞাহীন বলেই দৃষ্টিহীন, অথবা সজ্ঞান তবু ভ্রান্ত। বুদ্ধি আর ভ্রান্তির মধ্যে চিরকাল দোলায়মান, কিন্তু ভ্রান্তি তোমার বরণীয়, তাই স্বেচ্ছায় তুমি অন্ধ।
সরল বাক্য স্বল্প। স্বল্পই যথেষ্ট। স্মরণ করো দ্বিতীয় দূত সভার ফলাফল। ভূপতি, মাতা, বিদায়। যুদ্ধ অন্যায়, যুদ্ধ নিবারণীয়, তবু একবার আরম্ভ হলে পাপ থেকে জ্বলে ওঠে পাপ, ছড়িয়ে পড়ে হিংসা থেকে প্রতিহিংসা। কিন্তু কেন যুদ্ধ? কেন এই পরিকীর্ণ সন্তান? স্বামী, স্মরণ করো তোমার সতী পুত্রবধূর ক্রন্দন রোল, যা সকর্ণে শুনেও নিষ্ক্রিয় ছিলে তুমি। তোমার পৌরজনের বেদনা যাতে অংশ ছিল তোমারও। তোমার সুহৃদ বর্গের সদ উপদেশ নিষ্ফল হলো একজনের জন্য। স্মরণ করো কে নির্জিত করেছিল পাঞ্চালীকে সভাস্থলে গুরুজনের চোখের সামনে? কে বলেছিল বিনা যুদ্ধে সুচক্র ভূমি দেব না? আর কোন পিতা তারপরেও নিশ্চেষ্ট ছিল? বিবেক দুঃখী অথচ নিশ্চেষ্ট। তখনও সময় ছিল মহারাজ, তখনও সম্ভব ছিল। কেন উপেক্ষা করলে তোমার ভ্রাতার মঙ্গল বাক্য? দাসীপুত্র সেই মহাত্মা বিদুর, যিনি গ্রীষ্মের মতোই পুরো বংশের বন্ধু, কেন কর্ণপাত করলে না? শতপুত্রের জননী তোমার হিতৈষিনী প্রণয়িনী পত্নীর ভৎসনায় প্রার্থনায়। আর আজ এই শেষ মুহূর্তে যাকে স্নেহশীল তুমি পরিত্যাগ করে বাঁচালে না, নির্মম হয়ে আশ্রয় দিলে না, দুঃখ দিয়ে আশীর্বাদ করলে না, ঠেলে দিলে ধর্ম থেকে স্খলিত করে ধ্বংসের মুখে। এখন ভাবছো কোন দেবতা তাকে রক্ষা করবেন? মূঢ় পিতা, এখনো তুমি অন্ধ। তোমার সেই পুত্র আজ দাঁড়িয়ে আছে এমন এক প্রান্তে, যারা একদিকে বিজয় লক্ষ্মী, অন্যদিকে অন্ধকার। তবু তুমি কি তোমার ধর্মের হিম চূড়া থেকে নেমে আসবে না? কথা বলবে না জননীর কণ্ঠে একবার? তোমার কি হৃদয় নেই? হৃদয় মহারাজ, আমার হৃদয় এক সবাচ্ছন্ন শ্মশান। সেখানে তবু কিঞ্চিত স্থান বাঁচিয়ে রেখেছি একজনের জন্য। জয় হো পুত্র, জয় হো সত্যের।
জমি সমান ভাগে ভাগ হবে। বাবা ওই সম্পত্তি আমাকে দিয়ে গেছে। আরে তোরা এভাবে ঝামেলা করছিস কেন? ছোটর মতো থাক। ছোট দেখবি, হ্যাঁ দেখবি। আমার সব পুড়ে গেল রে, পুড়ে একেবারে ছাই হয়ে গেল। তোমরা কোথায়? তোমরা এইভাবে হারিয়ে গেলে? নাই, আমার বাড়িতেও কেউ নাই। আমার আর কেউ রইল না। কি গো, ও তো এখনো ফিরলো না? কত রাত হয়ে গেল, ও তো কখনো এরকম করে না। না, এরকম হয় না, কিন্তু আজ হলো। তাহলে কি ও আর ফিরবে না? আমি আর কোনোদিনই ফিরবো না। আমার মতো অনেকেই ফেরেনি, ফেরে না। ফিনিসিও ফ্লেভাসের মৃত্যু হয়েছে এক পক্ষকাল হলো। ভুলে গেছে গাংচিলের ডাক, ভুলে গেছে গভীর সমুদ্রের চোরা স্রোত, ভুলে গেছে লাভ ও ক্ষতি। সমুদ্রের নিচে এক মরা স্রোত, অস্থি তার ডুবে গেছে চুপি চুপি, ডুবতে ডুবতে ভাসতে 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 ডুবতে ডুবতে সে তার যৌবন ও বার্ধক্যের ধাপগুলি পেরিয়ে প্রবল এক ঘূর্ণিতে পরিণত হয়েছে। আজ তার কোনো চিহ্ন নেই, আজ তার কোনো অস্তিত্ব নেই, আজ সে কোথাও নেই। তুমি ইহুদি হও বা নাই হও, তুমি যে ঘোড়াও চাকা হাওয়ার গতির দিকে অন্তত একবার হলেও লেবাসের কথা মনে রেখো। সেও একদিন সুপুরুষ ছিল তোমাদেরই মতো। শুনতে পাচ্ছো রাজা? শুনতে পাচ্ছো? নন্দা, শুনতে পাচ্ছি, কিন্তু বারে বারে ডেকো না, আমার সময় নেই একটুও না। দূর থেকে ওই গান শুনতে পাচ্ছো? গান? কিসের গান? পৌষের গান। ফসল পেকেছে, কাটতে হবে, তারই ডাক। তুমিও বাইরে বেরিয়ে এসো রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই। রাজা ক্ষমতার ভারে নুব্জ, কেমন করে সে বাইরে আসবে? আমি মাঠে যাব, কোন কাজে লাগবো? মাঠের কাজ তোমার যক্ষপুরীর কাজের চেয়ে অনেক সহজ। সহজ কাজটাই তো আমার কাছে শক্ত। সরোবর কি ফেনার নুপুর করা ঝর্ণার মতো নাচতে পারে? যাও যাওয়ার কথা কেউ না, সময় নেই। আচ্ছা রাজা, বলো তো, পৃথিবীর এই মরা ধন দিন রাত নাড়াচাড়া করতে তোমার ভয় হয় না? সাবধান নন্দিনী, তুমি রাজার সাথে কথা বলছো। হ্যাঁ, ঠিক ঠিক। ভয়? কেন ভয় কিসের? পৃথিবী আপনার প্রাণের জিনিস, আপনি খুশি হয়ে দেয়, কিন্তু যখন তার বুক চিরে মরা হাড়গুলোকে ঐশ্বর্য বলে ছিনিয়ে নিয়ে আসো, তখন অন্ধকার থেকে একটা কানা রাক্ষসের অভিসম্পাত নিয়ে আসো। দেখছো না, এখানে সবাই যেন কেমন রেগে আছে, সন্দেহ করছে, কিংবা ভয় পাচ্ছে। অভিসম্পাত? নিশ্চয়ই অভিসম্পাতের কথা বলছো। হ্যাঁ, খুনো খুনি কারাকারের অভিসম্পাত। সাপের কথা জানি না, এ জানি যে আমরা শক্তি নিয়ে আসি।
আমার শক্তিতে তুমি খুশি হও নন্দিনী? ভারী খুশি লাগে, তাই তো বলছি আলোতে বেরিয়ে এসো, মাটির ওপর পা দাও, পৃথিবী খুশি হয়ে উঠুক। আলোর খুশি উঠলো জেগে ধানের শীষে জেগে, আলোর খুশি উঠলো জেগে ধানের শীষে শিশির থেকে, ধরার খুশি ধরে নাও, ধরার খুশি ধরে নাগো ওই যে উঠানে মরি হায় হায় হায়, ও চোখের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, ও চোখের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, ও চোখের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, ও চোখের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। নন্দিনী, নন্দিনী তুমি কি জানো বিধাতা তোমাকে রূপের মায়ার আড়ালে অপরূপ করে রেখেছেন? তার মধ্যে থেকে ছিনিয়ে তোমাকে আমার মুঠোর ভেতর পেতে চাইছি, কিছুতেই ধরতে পারছি না। আমি তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে চাই, না পারি তো ভেঙে চুরে ফেলতে চাই। ও কি কথা বলছো? আমি যাই। না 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 না, যেও না যেও না। আমাকে কি মনে করো খুলে বলো তো? সে আরেকদিন বলবো, আজ তো তোমার সময় নেই, আজ যাই। না না যেও না, বলে যাও তুমি আমাকে কি মনে করো বলো। কতবার বলেছি তোমাকে মনে করি আশ্চর্য, প্রকাণ্ড হাতে প্রচন্ড জোর ফুলে ফুলে উঠছে, ঝড়ের আগেকার মেঘের মতো, দেখে আমার মন নাচে। রঞ্জনকে দেখে তোমার মন যে নাচে, সেও কি? সে নাচের তাল আলাদা, তুমি বুঝবে না। বুঝবো, বুঝতে চাই। সব কথা ঠিক বুঝিয়ে বলতে পারিনি, আমি যাই। না না যেও না, বলো আমাকে তোমার ভালো লাগে কিনা বলো। হ্যাঁ, ভালো লাগে। রঞ্জনের মতোই? ঘুরে ফিরে একই কথা, ওসব কথা তুমি বোঝো না। না কিছু বুঝি। আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাৎটা কি। আমার মধ্যে কেবল জড়ি আছে, আর রঞ্জনের মধ্যে আছে জাদু। তুমি তো নিজেই নিজেকে জালে বেঁধেছো, তারপরে কেন এমন ছটফট করছো বুঝতে পারিনি। বুঝতে পারবে না। আমি প্রকাণ্ড এক মরুভূমি, তোমার মতো একটা ছোট্ট ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি আমি তপ্ত, আমি রিক্ত, আমি ক্লান্ত। তুমি তো আমাকে ঘরের মধ্যে যেতে দিলে না, তাহলে কেন এসব বলছো? আমার অনবকাশের উজান ঠেলে তোমাকে ঘরে আনতে চাইনি। যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেই দিন আগমনীর লগ্ন লাগবে। সে হাওয়া যদি ঝড়ের হাওয়া হয়, সেও ভালো। এখনো সময় হয়নি। নন্দিনী, এখনো সময় হয়নি। আমি তোমাকে বলছি রাজা, সেই পালের হাওয়া আনবে রঞ্জন, সে যেখানে যায় ছুটি সঙ্গে নিয়ে আসে। তোমার রঞ্জন যে ছুটি নিয়ে বেড়ায়, সেই ছুটিকে রক্তকরবীর মধু দিয়ে ভরে রাখে কে? আমি কি জানি নে? নন্দিন, তুমি তো আমাকে ফাঁকা ছুটির খবর দিলে, মধু কোথায় পাবো? ছুটি কিভাবে মধুতে ভরে তার জবাব রঞ্জনকে চোখে দেখলেই পাবে, সে বড় সুন্দর। সুন্দরের জবাব সুন্দরী পায়, অসুন্দর যখন জবাব ছিনিয়ে নিতে চায়, বিনার তার বাজে নাও ছিঁড়ে যায়। আর নয় তুমি চলে যাও, নইলে বিপদ ঘটবে। রঞ্জনের মতো দেখছি যেন। কি বললে? রঞ্জন? না কখনোই রঞ্জন নয়। হ্যাঁ গো, এই তো আমার রঞ্জন।
জমের কাছে জাদু শিখেছি, জাগাতে পারিনি, জাগরণ ঘুচিয়ে দিতে পারি। তাহলে সেই ঘুমে আমাকেও ঘুম পাড়াও, আমি যে আর সইতে পারছি না। আমি যৌবনকে মেরেছি, এতদিন ধরে আমি সমস্ত শক্তি দিয়ে কেবল যৌবনকে মেরেছি। মরা যৌবনের অভিশাপ আমাতে লেগেছে। জাগো জাগো রঞ্জন, দেখো আমি এসেছি তোমার সখী। এই নীলকণ্ঠ পাখির পালক পরিয়ে দিলুম তোমার চূড়ো। আজ থেকে তোমার জয় যাত্রা শুরু। সেই যাত্রার বাহন আমি।
noise. The wind under the door. What is the noise now? What is the wind doing? Nothing again nothing. You know nothing. You do nothing. You remember nothing. কিসের শব্দ ওঠে ওই দরজার নিচে হাওয়া? শব্দ এখন কি করছে? তুমি কি কিছুই বোঝো না? তুমি কি কিছুই দেখো না? তুমি কি কিছুই জানো না? তুমি কি কিছুই বুঝতে পারো না? রাত্রির ভোর হইল রে, ভোর হইল। নৌকা খোলো, নৌকা খোলো। ওই যে চিকচিক করতেছে, ভোর ঘুম ভাঙানির আগুন জ্বালাইছে আসমানের পূব কিনারা। ও ভাই ডিঙাধর ব্যাপারী, ও ভাই মধুমতি নৌকার সোনাধর ব্যাপারী, ওঠো ওঠো, শিগগির ওঠো। দাও সাইরা দাও, ভোর হচ্ছে, ভোর হচ্ছে, ভোর হচ্ছে। বলে গাজী 5 মিনিট, বদর বদর বদর, বলে গাজী 5 মিনিট, বদর বদর বদর, বলে গাজী 5 মিনিট। বদর বদর বদর। না আনরে ভাই, না আনরে, না আনরে ভাই, না আনরে। রজনী প্রভাত হইল, না আনরে। এই নৌকা খানে খোলো মাঝি, খোলো বাদাম খানে, নৌকা খানে খোলো মাঝি, খোলো বাদাম খানে। আইলে রো দরিয়া কন্যা কান্দে গানে পানি, আইলে রো দরিয়া কন্যা কান্দে গানে পানি। নাও আনরে ভাই, নাও আনরে, নাও আনরে ভাই, নাও আনরে। রজনী প্রভাত হইল, নাও আনরে, রজনী প্রভাত হইল, নাও আনরে, রজনী প্রভাত হইল, নাও আনরে। ও মাই গড, ও কথা আমার না আসেন, কথা আমার না আসেন। আরে ও কথা আমার না আসেন, আমার না আসেন। 72 বছরে পারি এক জন্ডে লয়ে যাবো। আমি লই যাবো কথা, চক্কের পরে ফাইদে ফাইদে লই যাই। আরে ও কথা ও আকাটা মন্দরের নাম। সুতার গাঁথুনি, তোলই ছেঁড়া, কোলই ভাঙা, ছেঁচড়ে একটু পানি কথা। কি শেষলে আর বানি আমার নৌকা তোলই চেনা ওলই ভাঙা। আমি এই নৌকাতে প্রথম থেকে নৌকা চালাই, আর এখন সব বড় বড় মাঝি হয়ে পড়ছে। আরে কাকা, আরে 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 চল। রহেবাজি, তোমার নৌকা কেমন? কেমন তার গঠন গঠন, কেমন তার চলন চালন? আমার নৌকা কালিয়া মেঘের নৌকা, বিজুলির পাল, পবন মাঝিরা ধরে, এই না তরির হাল। তো তুমি এই নৌকায় আমারে কোন দেশে নিয়ে যেতে পারবা? রূপসী নদীর উপর দেওয়া রূপের দেশে যাই, হ্যাঁ? সুন্দরী কন্যার ঘাটে তরণী ভিড়াই। রূপসী? না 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 না, তোমার নৌকা আমি চলুম না।
তা তো আগেই জানতাম। এরা সব বড় লোক, এরা রূপের দেশের চাইয়া রূপার দেশ ভালোবাসে। আসেন কর্তা, আসেন, আমার নাই আসেন। তোমার নাম কি হে? আমার নাম কর্ণধর মাঝি। ওহে কর্ণধর মাঝি, তুমি এই নাই আমরা কোথায় নিয়ে যেতে পারবা? কোন দেশে যাইবেন কর্তা? আমি চিনি হীরা মানিক্যের দেশ। এপার নদী ওপার নদী, মধ্যে বালু চর, সেখানে বসতি করে চাঁদ সদাগর। সেই চোরের উপর লাল ইয়াকুত জহরত হীরা মানিক্য মণি মানিক্য কাঞ্চন কেবলই গড়াগড়ি যাইতেছে। গাছে গাছে সোনার ফুল, তার ডালে বৈশা আছে হীরামন পঙ্কি। তার মুখের কথায় মালিক কি করতেছে? এই মণি মানিকের বেশা আমার কোন কামে লাগবে? মালিকের কাম কি যে কোন কর্তা, তার কাম বিবিধ। তাকে যে কামে লাগাবেন কর্তা, সে কামেই লাগবি। দেখো মাঝি ভাই, ওই টাকা বলো পয়সা বলো 3 4 5 6, হ্যাঁ, নিদান মৌতের কালে সঙ্গে না হীরা, ভবের কামাই ভবেতেই থইয়া যাইতে হবে। মৌতের কালে আল্লাহর নামটি শুধু সঙ্গে রবে। যে ধন আমার চিরকালের সাথী নয়, তা দিয়ে আমার কি হবে মাঝি? না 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 না, তোমার নৌকা তো আমি চলুক না। ও ও, চলো চলো ও মাঝ ভাইরা, চলো, কথা যাবেন না। বল রে গাজী 5 পীর, বল রে গাজী 5 পীর, বল রে গাজী 5 পীর, বল রে গাজী 5 পীর। ও হে মাঝি, আরে তুমি যে কোনো কথা কও না? আমি কোনো কথা কই না কর্তা। যে আমার নামে আইসা ওঠে তারে আমি পারে লইয়া যাই। ও তো তোমার নৌকা কিসের? আমার নৌকা আমার রঙ্গিলা নাও। এই নাওয়ে হাড়েরও গাথনি, চামেরও ছাউনি, বন্দে বন্দে জোড়া। হাড়েরও গাঁথনি, চামেরও ছাউনি, বন্দে বন্দে জোড়া। এই না নৌকা টানিয়া ফেরে, এই না নৌকা টানিয়া ফেরে, পবনেরও ঘোড়া গোসাইজি কি রঙে বাঁধিছ ঘর। গোসাইজি কি রঙে বাঁধিছ ঘর। কি রঙে বাঁধিছ ঘর? মাঝি, তোমার এই নায়ে তুমি আমারে কোথায় লয়ে যেতে পারো? 72 বছরের পারি লইয়া যাইতে পারি কর্তা। ও তোমার এই নায়ে কি আমি বারিশ করতে পারবো? মন পবনের জোর থাকলেই পারবা। তো তোমার এই নায়ের মাসুল কত? আমার 16 আনা কর্তা। 16 আনা? হ্যাঁ, যদি কিছু কম দিয়ে। আমার এই সাধুর নাও 16 আনা না হইলে যে চলে না কর্তা। কিন্তু 16 আনা আমি পাবো। তোমার লাগেই আছে। সকল কিছু সাইরা আমার নামে আইসা উঠলে তোমার 16 আনা আমার পাউন হবে। আনি দেখো রে মাঝি ভাই, জীবন ভৈরা কেবল পাপই সঞ্চয় করছি। আজ আমি এখন কোন সাধনে তোমার নাই চয়রা বসবো? ও সুজন মাঝি ভাই, সুজন মাঝি ভাই, আমার নেহনে বারে তোমার নাম, আমার নেহনে বারে তোমার নাম। এই না নৌকায় চড়া রে আমি, এই না নৌকায় চড়া রে আমি, যাব সোনা বন্ধুর গায়, আমার নিবারে তোমার নাম, আমার নিবারে তোমার নাম। শুনো কর্তা,
তুমি কি সত্য সত্যই আমার নামে উঠতে চাও? হ্যাঁ, আমি সত্য সত্যই তোমার নামে উঠতে চাই। তাই তোমারে আমি দুইখান প্রশ্ন জিগাই। জিগাও জিগাও। আচ্ছা কথা, তোমার নাম খান কি? আমার নাম মোনাই সওদাগর। বাবা, খুব ভালো নাম কথা। তা তুমি আমার নামে কেন উঠতে চাও? আমি এই ভবপারে বানিশ করতে যাব। ভবপারের বানিশ করবা? আচ্ছা, তো সঙ্গে কি কি আনছো? 10 ইন্দ্রিয় আর 10 খান দাঁড়াই নেছি। আর কি আনছো? আর এনেছি বিবেক, বৈরাগ্য, 2 খান পাল। আর পাল যদি ছিঁড়া যায়? আরে যদি ছিঁড়া যায় তো অনুরাগের বাদাম তৈলা দেবো। হে, মনে সাহস আছে? আছে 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 আছে। দেহ মন হকলি আমারে দিলা। দেহ মন তোমারে হক করে দিলাম। ঠিক আছে কর্তা, আল্লাহ রসুলের নাম লইয়া উঠো আমার গা। উঠি? বল রে গাজী পাসপি, বল রে গাজী পাসপি, বল রে গাজী পাসপি। সত্য সত্যই মাঝি ভাই, এই অকুল দরিয়ায় বুঝি কোন কুল কিনারা নাই। এখন আমরা কালা পানিতে এসে বললাম। নাও ছাড়িয়া দে, পালুরাইয়া দে, চলছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। নাও ছাড়িয়া দে, পালুরাইয়া দে, চলছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। উড়ালি পিয়ালি করে নয় গান বলে, আরে উড়ালি পিয়ালি করে নয় বাদাম করে। হাতালি পাতালি পানি চলা চলা করে রে, চলছলাইয়া রোজা বলে মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। ওই নাও ছাড়িয়া দে, পালুরাইয়া দে, চলছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। ওই সুন্দর মাঝি, ওই দেখো মুকুটের আলো ঝলকাইতাছে। কি মণিমাণিকের ছটা হে, কি অপূর্ব দেশ, কি সুন্দর রঙের মানুষ, কি ভালোবাসা, কি ভালোবাসা। কর্তা, ভবপারে বানিশ করণের লাইগা তুমি আমার নামে উঠছো। ওইসব আজব দেশে আজব জিনিস দেখা মন বিকাইব না। আমি পারতেছি না মাঝি, আরে পারতেছি না। আরে কর্তা কি করো? আরে কর্তা উঠো, আরে কর্তা উঠো, নামে উঠো, শক্ত কইলে ধরো। আরে উঠো উঠেছো। আরে এ কি সর্বনাশ করলা, শক্ত কইরা বসো। বল রে গাজী পাসপি, বল রে গাজী পাসপি, বল রে গাজী পাসপি। আমরা কোন দেশে এসে বললাম? ওই দেখো গাছের পাতায় রং, গাঙের পানিতে রং, লাল মাটি রাস্তা দিয়ে মেলা লোক যাইতেছে। ওইদিকে ঘাটের কিনারায় সুন্দরী কন্যারা কাকের কলসিতে একবার জল ভরতে আসে আর একবার জল ফেলতে আসে। এটা কোন দেশ? তখন আমরা রূপসী নদীতে এসে বললাম। তুমি সাবধান হয়ে যা, বসো। এই ডাকিনি গো দেশ। ডাকিনি? দিনের বেলা মানুষ ধাইয়া খায়, হাতছানি দিয়া ডাকে মধুরতার ফাঁকে। খামকুম্বিরা এর ঘাটে ঘাটে বইয়া আছে।
ও সুজন মাঝি, ওই দেখো ওই ঘাটের কিনারা হইতে কে যেন আমার ইশারা করতেছে, আমার ডাকতেছে। আমাগো ঘাটে তোমার নাও ভিড়াই, এখন পান খাইয়ে যাও, এখন পান খাইয়ে যাও। তোমাকে পানের দাম কত? আমাগো পান খাতি কেউ তো দাম জিজ্ঞাসা করে না, যার যা খুশি তাই দিয়া যায়। আর আমরা হাসি খুশি দিয়া হাসি খুশির বিকি কিনি করি। পান খাইয়া কেউ প্রাণ কাইরা লইয়া যায়, আবার কেউ প্রাণ দিয়াও যায়। ও সদাগর, তোমার নাওয়ের গলইতে যে নবরত্ন জ্বলে, তোমার নাওয়ের বাদামে যে সিন্ধুইরা মেঘ দোলে, কোন ধরনের বেশাদের লাইগা তুমি গহীন গাঙে নাও ভাসাইয়া যাও? যে ধন চিরকালের সাথী, যে ধন কেউ কাজে লাইতে পারে না। ওই দেখো তোমার কথা শুই না আমার বড় হাসি পাইতেছে সদাগর। কেন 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 সুন্দরী কই না, আমার কথা এত হাসির কি হইলো? হাসবো না, তোমার এমন রঙ্গিলা নাও, এমন তার মন পবনের দ্বার, সেই নৌকায় তুমি করতে আইছো লোহালক্করের বেশা। তোমারই আমার কথা কে কইলো কই না? তোমার কথাই তো বুঝতে পারলাম সদাগর, যা চিরকালের তা তো লোহালক্কর, আর তার বেশাতি করে যারা, তারা কঞ্জুস, তো এমন সুন্দর যে দেখতি, সে কি চিরকালের বেশাতে নিয়ে খুশি থাকতে পারে? হ্যাঁ, জীবন তো দুবুলার শীষে যেন নিহারের পানি, এ যদি চিরকালের হয়তো কে তখন জীবনে ভালোবাসতো? ফুল শুকাইয়া যায়, বিহানে রোদে ঝইরা পড়ে, তাই তো ফুল দিয়া ফুলের মালা কাছি, মালা দিয়া জীবনে বাঁধা রাখতে চাই। দেখতি দেখতি ঈদের চাঁদ আসমানে মিলাই যায়, তাই তো মানুষ সারা বছর বৈশাখ তপ করে সেই চাঁদরি একবার দেখতি। সুন্দরী কই না, তোমার কথা শুন না আমার বড় ভালো লাগলো। আমার মনে বলে আমি তোমার কথা সেই মানুষ করি। বিদেশি সদাগর, তোমার কথাই যেন বাঁশির সুর, তোমার হাসিতে যেন চাঁদের ছটা। তুমি নাও বিরাও আমাগো ঘাটে, তোমার নৌকা ভইরা দেব ভালোবাসায়। মান অভিমানে বিরহ আর হা হইতাছে, যে দেশের বেশাক নিয়া যাইবা সেই দেশে এর গাছ হইব, গাছের পাতায় ফুল ধরবো, সেই ফুলে ফল হইব, তাতে অঙ্কুর হইয়া নতুন গাছের জন্ম দেব। হ্যাঁ, সুন্দরী কই না, তোমার কথায় মিশ্রির ছড়ি, তোমার গায়ের বন্যকে আকাশের রামধনু। আমি তোমাকে সেই বাণিজ্য করি, তোমাকে সেই বাণিজ্য করু। সুজন মাঝি, তুমি এই ঘাটে নৌকা ভিড়াও। কথা তুমি যাই নাও জানো না, এই ঘাটে নৌকা ভিড়ায় তারা, তাগো আর পারে ফেরা হয় না। এই 1600 গোপিনীগো ঘাট। তুমি ওই বুইড়ার কথা শুনলো না সদাগর? ওর সঙ্গে গেলি সামনে দেখবা আন্ধাইরা রাইতে মেঘের গর্জনি আর তুফানে সুশানি। তুমি আমার সাথে আসো সদাগর, আমাকে নতুন ফুলের বাগান, সেই ফুলি তুমি নতুন ভ্রমর হইয়া ঘুইরা ঘুইরা বেড়াইবা। ওই সুজন মাঝি, সুজন মাঝি, তুমি এই ঘাটে নৌকা ভিড়াও। ভিড়াও ভিড়াও ভিড়াও। কথা কথা এই ঘাটে নৌকা ভিড়াইলে অকল কিছু তোমার ডাকাতি করে লইয়া লইব আনে। আরে সে যদি না নিবে, যা চিরকালের তারই ব্যাসাত করতে তুমি আমার এখানে বলে আনছো। হ্যাঁ, কিন্তু সে ব্যাসাত আমি করুম না। হ্যাঁ, আমি এই ঘাটেই নামবা, অল্পকালের যা বস্তু তারই ব্যাসাত করুম, এই সুখী আমার ভালো। হ্যাঁ কর্তা, অল্পকালের ব্যাসাত করণের লইগা তুমি আমার নামে ওঠো নাই, ভবপারে বানিশ করণের লইগা তুমি আমার নামে উঠছিলা। ওই ব্যাসাত করলে তুমি সুখী হইতে পারবা না। আরে সুজন মাঝি, এই নৌকা তো আমি কেনাই করছি নাকি? এই সুখী আমার ভালো। বিরাও তো একটা। তুমি ওই বুইড়ার লগে কথা কাটাকাটি করো সদাগর, আমরা চললাম। যাও না, যাও না। ও সুন্দর কন্যা, একটু বিলম্ব করো। ওই দেখো, ওই যে মায়া চলে যায়। আয় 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 আয়, সেই মায়াও নাই, এই সুন্দর দেশও নাই,
আরে মণি মাণিক্য সেই মুকুট কিছুই নাই, এই অকুল দরিয়ায় চারিদিকে শুধু পানি আর পানি। কর্তা কর্তা মাইয়া যে গেছে সে আর ফিরে আসবো না। লবলক্ষের ব্যবসা যে তোমার গোলায় পড়ে রইল, তোমার মনে যদি ভক্তি থাকে তুমি পার পাবা। ভক্তি শুকায় গেছে মাঝি, শক্তিও হারায় গেছে। এই অকুল পাথরে আমি কি আর পানি খুঁজে পাবো? অকুল কান্ডারির নাম লই আমরা পাড়ি দিছি কর্তা, কুল একদিন পাবোই। তোমার বিবেক বৈরাগ্য পালখানা খাটাও দেখি, মনে ভক্তি আনো, দেহে আনো শক্তি। দেহ মন যদি মিল্লা যায় তাহলে কতবার আগল দিয়া রাখা যায় মাঝি? দেহেরে দিও না, কবু মনে রাখা। এই সাগর পথে যদি মনোহি দরিয়া পড়ে একবার তাতে ডুব দিও। মনেতে দেব ডুব, আরাম আসে খুব খুব খুব। আমার লগে গলা মিলাও দেখি, ওই হাওয়া মরক ঠিক লইয়া যাইবা। এসো গো মা মনদা, দেহ রাখো বান্ধিয়া। এসো গো মা মনদা, দেহ রাখো বান্ধিয়া। মনহিতে স্থান পেতে চাই করিয়া প্রণাম। দেহেতে শক্তি দাও মা, গাইতে তোমার গান। হৃদয়ে বন্দনা করি, মস্তকে বন্দনা করি তোমার অধিষ্ঠান। তুমি থাকো শান্ত শিষ্ট, না করো আকার। অন্তরে বন্দনা করি, গ্রন্থিতে বন্দনা করি তোমার গতায়ন। এর সাথে মিলিমিশি না করো হঠাৎ। এসো গো মা মনদা, দেহ রাখো বান্ধিয়া। মনহিতে স্থান পেতে চাই করিয়া নিজে করিতে গৌরবদান। নিজেরে কেবলি করি অপমান। নিজেরে করিতে গৌরবদান। নিজেরে কেবলি করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমি বহু বাসনায়
প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মরে, এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে। আমি ছবি, স্বপ্না, অতসী, জনার্দন, মন্টু, পৌশালী, রত্না, সম্রাট, অমর, গোপাল, জয়ন্ত, সুমিতা, নব, বিপল, সূর্যমন্ডল, সৌনক গৌতম, সবুজ, শিবু, সুভাষ দে, অমর মিশ্র, শুভজিৎ, স্বরূপা,